প্রোডাকশনটার নাম আয়াম কথা, বালুরঘাট রিয়ের ব্যানারে এই প্রোডাকশনটা হচ্ছে। পরিচালক আমায় এই কাজটার জন্য বলেন আর কি। তার সঙ্গে আমার একদম অ্যাক্টিংয়ের মানে অভিনয়ের কথা হয়েছিল। এখানে একটা চরিত্র আমি করব বলেই কথা ফিক্সড হয়েছিল, এবং সেই সূত্রে সঙ্গীত আমাকে বললো তাহলে আমরা টিমটাকে আর বড় করতে চাইছি না, তাহলে একটা কাজ কর, তুই মিউজিকটা কর। এর আগে ধরো ইউজলেস যেগুলো ফেলে দেওয়া ইউজ অ্যান্ড থ্রো জিনিসপত্র দিয়ে মিউজিক আমি করেছি, এখানেও তাই করছি। নতুন বলবো না আর কি, এখানে খোঁজটা নতুন হচ্ছে, মানে একটা নতুনভাবে ক্রিয়েট করার চেষ্টা করা হয়েছে। পদ্ধতিটা আমার কাছে মানে এই যে যাপনটা আর কি, এখানে থেকে এইখানকার জিনিসপত্র দিয়ে বাঁশ লাঠি গাছের পাতা দিয়ে সাউন্ড তৈরি করা বা ড্রাম, এটা আমাদের বাথরুমে ইউজ হয়। হ্যাঁ, এটা এক সময় মিউজিক ইনস্ট্রুমেন্ট, আবার বাথরুমে জলের বালতি। আয়াম আসলে একটা দ্বীপ, বাড়ি অদ্ভুত আর কি, একটা দ্বীপ, জাদুর দ্বীপ, যেখানে আমরা সাধারণ জীবনযাপনে যা যা ফেস করি, যা যা দেখি, যেই রকম করে থাকি তার থেকে একদম আলাদা আর কি, মানে একটা রূপকথার দ্বীপ। তো সেই রকম একটা দ্বীপ যেখানে বাইরের ইনফ্লুয়েন্সেস কম, তারা তাদের মতো করে সব কিছু সাজিয়ে নিয়েছে। প্রোডাকশনটা একটা দ্বীপের গল্প বলছে। কোথাও গিয়ে কিন্তু আজকে মনে হয় 7 নাম্বার দিন, কোথাও গিয়ে না আমরাও একটা দ্বীপের মধ্যেই আছি। রাতের বেলা লাইট নেই, অন্ধকারে থাকছি, তো এইটা একটা কোথাও গিয়ে না মানে শেখাচ্ছে যে আসলে মানুষ বোধহয় পারে না। আমাকে ডিফারেন্ট স্পেস বরাবরই খুব ভালোবাসো। আসলে পারফর্মিং আর্ট মাইন্ড বডি অ্যান্ড স্পেসের একটা খেলা আর কি সবটা। আমার ওই অভিজ্ঞতা বা অধ্যাবসায় এখনো হয়ে ওঠেনি যে আমি এতটাও মানে এইরকমভাবে প্রস্তুত নই বা তৈরি নই হয়তো যে আমি দুটোকে খুব ব্যালেন্স করে সামলে নেবো, তা কিন্তু আমার দ্বারা হচ্ছে না আর কি। আমি বেশ শিখছি। হ্যাঁ, মানে এটা আচ্ছা, এখান থেকে না তোমরা যখন ওইখানে সিম্বল দিচ্ছ, সিম্বলের জায়গাটা আমি ধরো সিম্বল জায়গাটা এরকম কিছু বাজিয়ে দেবো।